করার জন্য মেশিনটি ইউজ করা হয়। হ্যাঁ, এটি স্পিড বোর ইঞ্জিন বলে। ইঞ্জিনটা হচ্ছে আপনার খুব সহজে ইউজ করা যায় এবং ইঞ্জিনটা খুব সুন্দর ইঞ্জিন, যেটা আপনি নেওয়ার জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে মাটালি ব্র্যান্ড, এটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন। হ্যাঁ, ইঞ্জিনটা হচ্ছে আপনার হাইট দেখেন, এর সঙ্গে হচ্ছে আপনার যে লক আছে, লক দিয়ে আটকায় দিতে হয়। হ্যাঁ, লকটা হচ্ছে খুব সহজে আপনি আটকাই দিতে পারবেন। এখানে প্যাচ আছে, প্যাচটা দিয়ে খালি লকের লাকটা দিয়ে টাইট দিলে লেগে যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যান্ডেলটা আপনারা এখানে খুলে তো এই যে এখানে আটকাই দেবেন, আটকাই দিয়ে এই স্ক্রু আছে, স্ক্রু দিয়ে টাইট দিয়ে দেবেন। ঠিক আছে, এখানে সুইচটা অন করবেন। হ্যাঁ, অন করে আপনার হচ্ছে এটা গিয়ার আছে, গিয়ার দিয়ে স্পিড বাড়ানো কমানোর জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, আর এটা যে কিকার, এটা হচ্ছে পেট্রোল বা অকটেন, যেটা দুটো যে কোনো ইউজ করতে পারেন। এটা হচ্ছে লিভার, এই লিভারটা হচ্ছে অন করে তখন হচ্ছে এটা টান দেবেন, টান দিলে এটা সহসাই স্টার্ট হয়ে যাবে। এটা হচ্ছে সাইলেন্সার বলে, এখান থেকে আপনার ধোয়া বেরোয় এবং খুবই শক্তিশালী একটা ইঞ্জিন। এটা হচ্ছে জাপানি প্রযুক্তির, অ্যাসেম্বল হচ্ছে চায়না থেকে হয়ে আসছে এবং মেশিনটা অনেক হেভি ইঞ্জিন এবং মাটালি ব্র্যান্ডের এটা। তো মেশিনটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর সঙ্গে আরও কিছু পার্টস আছে। এটা হলো মেশিনের প্যাকেট। দেখি পার্টসগুলো ভাই, দেখি পার্টসগুলো পাখা থাকে না এটাতে। পাখা যখন ফিটিং করবেন বোর্ড, তখন ওই পাখা টাকা না থাকার দেখবো যে আপনি এখান থেকে করবেন। আচ্ছা, কিছু রেঞ্জপাতি দেওয়া আছে অবশ্য সাথে, তাছাড়া কোনো কিছু না। হ্যাঁ, এই যে চাই আপনার ইঞ্জিন খোলার জন্য এই যে সকেট টকেট এগুলো দেওয়া আছে। যাই হোক, মেশিনটি নেওয়ার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোকান হচ্ছে মেশিনারিজ, নবাবপুর, শাহজালাল মার্কেট, ঢাকা, বাংলাদেশ।